নমস্কার বন্ধুরা, রয়্যাল ইলেকট্রিকের পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ নিয়ে চলে এসেছি একটি ওল্ড মডেল, খুব পুরাতন ওল্ড মডেল একটি আয়রন ইস্ত্রি। এটাকে আমরা রিপেয়ারিং করার জন্য, ঠিক আছে। এটা আমাদের যেটা প্রবলেম হচ্ছে যে এটার থেকে কোনো কিছু হিট হচ্ছে না এবং কোনো কিছু জিনিস আয়রন করা যাচ্ছে না, কোনো রকম হিট এটার মধ্যে হচ্ছে না। তো এটাকে আমরা প্রথমে কি করব, যে এটার থেকে আমাদের যে কয়েলটা রয়েছে কয়েলটাকে খুলে আমরা চেক করব যে হ্যাঁ এটা ঠিক আছে কি খারাপ। অয়েলটা প্রথম চেক করব, তার জন্য আমাদের কি করতে হবে, এই যে আয়রনটার আমাদের খোলার জায়গা কোথাও নেই, শুধু আছে মাত্র এর মাথার উপরে একটি নাট, এইটার থেকে আমাদের খুলতে হবে। তো প্রথমে আমরা এটাকে রেঞ্জ দিয়ে এটাকে প্রথম খুলে নেব। তো আমরা এটাকে খুলে নিয়েছি সোজা এর উপরের কভারটার সাথে আমাদের এখানে কানেকশান আছে, আমি দেখিয়ে দিচ্ছি, এটা চাপের জন্য দেখাতে পাচ্ছি না। তো এই যে আমাদের কানেকশান এখানে আর এখানে ছিল, প্লাস একটা ফেজ একটা নিউট্রাল, আর এটা হচ্ছে কয়েল, ঠিক আছে। তারপরে কয়েলটিকে আমরা খুলে নেব। আমরা এই যে উপরের কভারটি এটিকে সরিয়ে রাখবো সম্পূর্ণ। এটাকে এরপর এর যে কয়েলটা আমাদের খুলে নিয়ে দেখবো যে কী প্রবলেম। এই কয়েলটার জন্য খুলতে লাগবে আমাদের 14-15 যে রেঞ্জ। তো আমাদের এটা 14 নাম্বার রেঞ্জ আমাদের ধরে যাচ্ছে, 14 নাম্বার রেঞ্জ দিয়ে আমরা খুললাম। তো 14 নাম্বার রেঞ্জ দিয়ে আমাদের এই নাটগুলোকে খুলে কয়েলটা তুলে নিলাম। দেখলাম যে এর মধ্যে পুরো সম্পূর্ণ মরিচা পড়ে গিয়েছে, ঠিক আছে। আর কয়েলটাও একদম একদম সম্পূর্ণরূপে নষ্ট হয়ে গিয়েছে কয়েলটা। এটা আমরা কীভাবে চেঞ্জ করব দেখিয়ে দিচ্ছি। কয়েলটা পুরো সম্পূর্ণ নষ্ট। তো আমরা এর পরিবর্তে একটা নতুন এখানে কয়েল ব্যবহার করব। তার আগে এই যে মরচেগুলো রয়েছে এগুলোকে একটু পরিষ্কার করে নেব। তো আমরা ততক্ষণ এগুলোকে পরিষ্কার করছি, ততক্ষণ আমাদের ভিডিওটিকে একটি লাইক করে দেন এবং সাবস্ক্রাইব করে দেন। সঙ্গে থাকুন আমাদের এই ভিডিও ভালো লাগলে কমেন্টে জানান, এবং কোনো রকম নিত্য নতুন ভিডিওর প্রয়োজন হলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রথমে আমরা একটু পরিষ্কার করে নিলাম। তো এর উপরে যেই নোংরাটা ছিল আমরা দেখতেই পাচ্ছি, এখানটা পুরো সম্পূর্ণ র্যাশ পড়ে গেছে এবং নোংরা হয়ে গেছে। তো আমাদের সমস্ত জায়গাটা এখানে যে নোংরা পড়েছে সেটাকে আমাদেরকে ছাড়াতে হবে। আমরা পরিষ্কার করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমাদের এই জায়গাটাকে পরিষ্কার করার জন্য আমরা একটা সিরিজ পেপার নিয়ে নিয়েছি। সিরিজ পেপার নিয়ে এটাকে পুরো ঘষে পরিষ্কার করে দেবো, যাতে এটা পরে আর এই যে নতুন কয়েলটা লাগানো হবে তাতে যাতে র্যাশ না আসে এবং কয়েলটা সুন্দর থাকে। তো আমরা পরিষ্কার করে নিয়ে এটাকে দেখাচ্ছি যে কীরকম হলো। তো আমাদের যে অংশগুলো ছিল এগুলোকে আমরা খুব সুন্দরভাবে পরিষ্কার করে পুছে নিয়েছি, এবং আমরা দেখতেই পাচ্ছি যে এটার মধ্যে কত মোর্চা পড়ে আছে, ঠিক আছে। তো আমরা এগুলোকে আগে সাইড করে সরিয়ে নেব, পরিষ্কার করে নেব। তো আমাদের নিয়ে চলে এসেছি ইস্ত্রির বেস প্লেটটাকে। এই বেস প্লেটের উপর এই যে নাটগুলো আছে এগুলো যাতে মরচে না ধরে এবং পরিষ্কার থাকে, তার জন্য আমরা এটার উপরে তেল দিয়ে দেবো একটু পরিষ্কার, যাতে আমরা সমস্ত কিছু পরিষ্কার থাকে। আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, এটার উপর তেল আমরা দিলাম, এই যে নতুন যে কয়েলটা হবে সেই কয়েলটায় যেন তেল বা কোনো কিছু জিনিস না লাগে, সেই জন্য আমাদের এই যে বাকি অংশটা যেটা তেল ছিটিয়ে চলে যাচ্ছে এটাকে আমরা মুছে পরিষ্কার করে নিতে হবে, পরিষ্কার করে নেব। তো এরপর আমরা নিয়ে চলে এসেছি একটা 230 থেকে 250 ভোল্টের এসি 450 ওয়াটের একটা কয়েল, ঠিক আছে। এটাকে আমরা প্যাকেটটা খুলে দেখাচ্ছি যে এটা কী রকম কয়েল। তো আমরা পেছন থেকে প্যাকেটটা খুলে নিয়ে বের করে নিলাম কয়েলটা, নতুন যে কয়েলটা আমরা বের করে নিলাম। তো এটাকে দেখিয়ে দিচ্ছি এটার মধ্যে কি আছে। এটার মধ্যে রয়েছে একটা অভ্র প্লেট, নিচের দিকে রয়েছে একটা অভ্র প্লেট অ্যাসবেস্টার, এবং এর উপরে রয়েছে এটা একটা অ্যাসবেস্টার প্লেট, ঠিক আছে। আর তার মিডিলে থাকবে আমাদের কয়েলটা। তো কয়েলটাকে ভালো কি খারাপ সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। তো প্রথম কয়েলটা আমরা রাখলাম, ঠিক আছে। রেখে আমাদেরকে সিরিজ লাইন দিয়ে দেখতে হবে, আমরা সিরিজ লাইনটা যথারীতি লাগিয়ে নিয়েছি। তো লাগিয়ে দেখছি আমাদের সিরিজ বাল্ব জ্বলছে। তো প্রথমে আমরা এই কয়েলটা দিয়ে দেখব, ঠিক আছে, এটার মধ্যে কোনো ঠিক আছে, এই বাল্ব জ্বলছে মানে কয়েল ঠিক আছে। তো কয়েলটার চারপাশে একটু সেট করে দেখে নেবো যে কোথাও কিছু আছে নাকি বডি বা লিকেজ। তো কয়েলটা ঠিকঠাক আছে, ওকে। তো আমাদের এখানে দেখতেই পাচ্ছি যে আমাদের এই তলাটায় এর যে তলদেশে দেওয়া আছে একটি মাত্র প্লেট, এটা খুব তাড়াতাড়ি বা খুব শীঘ্রই নষ্ট হয়ে যায়, ঠিক আছে। তার জন্য আমাদেরকে কি করতে হবে, যে পুরাতন যে অভ্র প্লেটগুলো ছিল
সেগুলো আমরা দু একটা অফ্রো প্লেট ব্যবহার করব। তো প্রথম আমাদের একটা অফ্রো প্লেট দিয়ে দিলাম এবং সেকেন্ড অফ্রো প্লেট আমরা দিয়ে দিলাম, যাতে এই যে আয়রনটা অতিরিক্ত হিট হয়ে কি কোনো কিছু কারণে যাতে তাড়াতাড়ি নষ্ট না হয়ে যায় কয়েলটা, সেই জন্য। ঠিক আছে, দিয়ে দিলাম। এরপর সেকেন্ড যে বেস প্লেট, এই মেন কয়েল, এটা হচ্ছে মেন কয়েল আমরা বসিয়ে দিলাম। মেন কয়েলের উপর থাকবে আমাদের অ্যাসবেস্টার। এই অ্যাসবেস্টার কয়েলটা আমরা লাগিয়ে নেব। অ্যাসবেস্টার কয়েল আমরা বস করে দিলাম। আমাদের এখানে যে ইস্ত্রির যে মেন ফিটিংস হয়ে গেল। ইনসুলেশন পাইপগুলো ছিল সেইগুলোকে আমাদের লাগাতে হবে। আমাদের যা ইনসুলেশন করে দিয়েছি এবং সমস্তটাই হয়ে গেছে। তো আমরা এর উপরে যে প্লেটটা, ওয়েট প্লেট, এই ওয়েট প্লেটটাকেও আমরা এর উপর আস্তে করে বসিয়ে নেবো। তার আগে এর যে নাট বোল্টটা, এটাকে একটু যাতে ঠিকঠাকভাবে আটা যায় তার জন্য আমরা একটু ভালো করে তেল দিয়ে এটাকে পরিষ্কার করে নেব। ঠিক আছে, এটা বলে রাখি, এটা একটা সম্পূর্ণরূপে ইলেকট্রিক ইস্ত্রি। কারণ আমরা বর্তমানে যে সমস্ত ইস্ত্রিগুলো ব্যবহার করা হয় সেগুলো সমস্ত ইলেকট্রনিক্স। ঠিক আছে, সেইগুলোর মধ্যে এরকম কয়েল থাকে না, সেগুলোর মধ্যে থাকে একটা অন্য টাইপের লম্বা ধরনের কয়েল। ঠিক আছে, ভবিষ্যতে যদি কারোর কোনো প্রয়োজন হয় যে ইলেকট্রিক না, যে নতুন ধরনের যেই আয়রন, সেই আয়রনের যেই ওয়্যান্ডিং বা সেই আয়রনের যে প্রবলেম হলে কী প্রবলেম হয়, কারোর যদি কোনো প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই ভিডিও বানিয়ে দেবো। ঠিক আছে, তো আজকে আমরা এই ইলেকট্রিক আয়রনটাকে ভিডিও বানাচ্ছি। এটাকে আমরা সম্পূর্ণ এঁটে নেবো, ভালো করে শক্ত করে এঁটে নেবো এবং এর যে রেঞ্জ দিয়ে আমরা এবারে ভালো করে টাইট দিয়ে নেবো। নইলে প্রবলেম, কারণ এটা একটা প্রবলেম বলে রাখি, এটা যদি লুজ মারে, মানে যদি এটার মধ্যে টাইট না দেওয়া হয় তাহলে কি প্রবলেম হয়, এই যে এর ভিতরে যে অফ্রো প্লেটটা আছে, এই অফ্রো প্লেটটা যত হিট হবে তত এটা হার্ড হয়ে যাবে। অ্যাসবেস্টারটাও যত হিট হবে তত হার্ড এবং শক্ত হয়ে যায়। তার ফলে কি হয় না, যত হার্ড হবে এটা, যদি নাড়াচাড়া হয় অ্যাসবেস্টারটা ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে এবং এই কয়েলটা সম্পূর্ণ বডি হবে। তখন কয়েলটা বডি হবে এবং আয়রনটা ইস্ত্রি মারবে, আয়রনটা শর্ট মারবে। তার জন্য এই ইস্ত্রিটাকে ঠিকঠাক করার জন্য আমরা যে ওয়েট যে বেস প্লেটটা রয়েছে এটাকে সম্পূর্ণ ফুল, মানে যতটা টাইট দেওয়া সম্ভব ততটা ভালোভাবে আমরা টাইট দিয়ে নেব। ঠিক আছে, তো আমরা এই ভিডিওর মধ্যে যে কারণ প্রবলেম সমস্ত কিছুটাই শেয়ার করি। ঠিক আছে, তো আমাদের এটা পুরো আটা কমপ্লিট। আমরা এর পরবর্তী সিরিজ লাইনে টেস্ট করে দেখে নেব এবং প্যারালাল লাইনেও টেস্ট করে দেখে নেব। প্রথমে আমরা এটার সঙ্গে এটাকে লাগিয়ে দেব, যে আমরা লাগিয়ে দিলাম, সিরিজে দিয়ে দেখলাম ঠিক আছে। প্যারালালে দেওয়ার সঙ্গে সঙ্গে এটার মধ্যে থেকে একটা শব্দ বের হতে লাগলো। তো শব্দটা যদি শোনানো সম্ভব হয় আমি শুনিয়ে দিচ্ছি, শব্দটা আমি কাছে নিয়ে গিয়ে শুনিয়ে দিচ্ছি। তো আমাদের এই যে রয়েছে এটা, আমরা প্যারালাল কারেন্টে দিচ্ছি। এটা থেকে শব্দ এবং একটা আমাদের যেই দুর্গন্ধ বা ধোঁয়ার টাইপের বের হচ্ছে, এটার কারণ আমি বলে রাখছি। ঠিক আছে, এটা যে বের হচ্ছে এটারও একটা নির্দিষ্ট কারণ আছে। এই যে অ্যাসবেস্টারটা রয়েছে, অ্যাসবেস্টারটা আমরা পুরানো যে কয়েলটা রয়েছে সেই কয়েলটার থেকে আমি দেখাচ্ছি। এই যে অ্যাসবেস্টারটা, এটা সম্পূর্ণ সাদা রঙের, এটা কালো রঙের। এই অ্যাসবেস্টারটা এই যে ক্ষড়ে গেছে না, এই যে ক্ষড়ে যাচ্ছে, এই যে ভেঙে যাচ্ছে, এর কারণে এই যে হিট হচ্ছে, এই হিট হয়ে অ্যাসবেস্টারটা প্রথমে জ্বলে যাচ্ছে, ওই জন্য বর্তমানে ধোঁয়াটা বের হচ্ছে। ঠিক আছে, তো আমি দেখিয়ে দিয়েছি যে আয়রনটা ছিল সেই আয়রনটা যথারীতি হিট হচ্ছে এবং সম্পূর্ণ এখানে একটা জিনিস আপনাদেরকে দেখাইনি এবং বলিও নি, সেটা এখন দেখাবো। ঠিক আছে, তো আমি এই কানেকশানগুলো খুলে নিচ্ছি। আয়রনটাকে আমার হিট করা হয়ে গেছে যথারীতি। তো আমরা এই আয়রনের যে কয়েলটা সেটা লাগাইছি, কিন্তু এর যে সিরিজে কানেকশান করেও আমরা দেখে নিয়েছি এটা ঠিকঠাক আছে। তো আমরা এখানে একবারের জন্য চেক করে দেখিনি যে এর বডি হচ্ছে নাকি, এটা বডির সঙ্গে কোনো লিঙ্ক আছে নাকি, এটা বডি হচ্ছে নাকি, আমরা একবারের জন্য চেক করে দেখিনি। তো এখন আমরা দেখছি যে এটা বডি হচ্ছে কি হচ্ছে না। এর একটা কারণ আমি বলে দিচ্ছি, যে এই যে আয়রনটা প্রথমে আমরা দেখলাম না, দ্বিতীয়বারে দেখছি এটা হিট করার পর, কারণ এই অতিরিক্ত হিটের ফলে অ্যাসবেস্টারগুলো অনেক সময় ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, তখন আয়রন কয়েলটা বডি হয়, কারেন্টের অ্যাবজর্বে চলে আসে, এটা বডি হয়। সেই জন্য আমরা এই যে সিরিজে টেস্ট করলাম, এর বডি আর্থিং কাউন্টটা চেক করলাম নেক্সট টাইম বা এটাকে হিট করে নেওয়ার পর, তার ফলে কি হলো না, আমাদের এই যে প্রপার আয়রনটা ঠিকঠাক হলো কি হলো না সেটা আমরা সম্পূর্ণরূপে দেখতে পেয়ে গেলাম। এরপরের আমাদের কাজ কি, পরের টাস্ক রয়েছে এই যে আয়রনটা রয়েছে, এই আয়রনের এখানে ফেজ এবং এখানে নিউট্রাল কানেকশান করার। ঠিক আছে, তো আমাদেরকে জানতেই হবে যে কোনটা ফেজ কোনটা নিউট্রাল, সেটা আমাদের অতটাও ইম্পর্টেন্ট নয়। আমরা কীভাবে কানেকশান করবো আমি দেখিয়ে দিচ্ছি।
জাস্ট প্রথমে এর একটা পিন এতে লাগিয়ে দিব। তো আয়রনটা আমাদের হিট করার ফলে প্রচণ্ডই হিট হয়ে গেছে, সেই জন্য আর এটাকে লাগানো খুবই সমস্যা হয়ে দাঁড়াচ্ছে আমাদের। তো আয়রনটা আস্তে আস্তে আমরা একটা নোজ প্লায়ার নিয়ে নিয়েছি, নোজ প্লায়ার নিয়ে, এবং তার থেকেও সবথেকে বড় প্রবলেম হচ্ছে যে এর যে অংশ, যে ছিদ্রটা রয়েছে, সেই ছিদ্রটা তুলনামূলকভাবে অনেক ছোট, সেই জন্য এটাকে ঠিকঠাকভাবে ঢুকানো যাচ্ছে না। তো আমরা এটাকে লাগিয়ে নিয়েছি, লাগিয়ে নিয়ে আমরা টাইট দেবো আস্তে আস্তে, তাহলে এটা আমাদের টাইট হয়ে যাবে। তো আমি এখানে একটা কথা বলে রাখি, এই সমস্ত কাজ আপনাদের বাড়িতে যদি কারোরই থাকে, আপনারা করতে পারেন অবশ্যই। তো করার সময় একটু সাবধানে, খুব সাবধানে করবেন এই সমস্ত কাজ। তো আমি এটাকে লাগিয়ে নিচ্ছি, এবং সম্পূর্ণ লাগিয়ে নেওয়ার পরে এটাকে যখন আমাদের পুরো যে কাজটা কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি একবার দেখিয়ে দেব। তো এটা এমন কিছু বিশেষ ব্যাপার নয়, যে যার বাড়িতেও যদি কারোরই বাড়িতে থাকে এই রকম আয়রন দু রকমের হয়ে থাকে, একটা 450, একটা 750, একটা 450 মানে 450, আর একটা হয়ে থাকে 750 750। তো আমার এখানে যে কয়েলটা ব্যবহার করা হয়েছে, এই কয়েলটা ব্যক্তিগত বা পার্সোনালভাবে ইউজ করার জন্য এই 450 কয়েল ব্যবহার করা হয়েছে। আর যেটা 750 ব্যবহার করা হয়ে থাকে, সেই কয়েলগুলো সাধারণত ব্যবহার হয় যে সমস্ত টেলার দোকান রয়েছে, দর্জি দোকান, টেলার দোকান রয়েছে, তাদের ক্ষেত্রে এই 750 কয়েলটা ব্যবহার করা হয়। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে, একটা লাইক, সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদেরকে উৎসাহ দেন আরও নিত্য নতুন এরকম সুন্দর ভিডিও করতে। একটা লাইক দিয়ে আমাদের উৎসাহ দেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আমরা এই প্রচণ্ড পরিশ্রম করে আমরা ভিডিও করি, আপনাদের যাতে এই সমস্ত জিনিস সম্পর্কে জানতে পারেন এবং আপনারা আপনাদের জিনিস ঠিকঠাকভাবে রিপেয়ারিং বা ঠিকঠাকভাবে বানিয়ে নিতে পারেন, সেই জন্য। তো ভিডিওটা যদি ভালো লাগে, একটা লাইক, সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা। আর আমরা দেখিয়ে দিচ্ছি এই আয়রনটা পুরোটা ফিটিং করে যে কীরকম দেখাচ্ছে বা কীরকম এর যে কাজটা কীরকম হচ্ছে। তো আমরা এটাকে সম্পূর্ণ শক্তভাবে কেটে নিলাম। শক্তভাবে আঁটার কারণ, যদি লুজ কানেকশান মারে, এটার থেকে ফায়ার হয়ে গিয়ে পুড়ে যাবে এই অংশটা। তার জন্য আমরা এটাকে শক্ত করে এঁটে নিচ্ছি, ঠিক আছে? তো আমাদের সমস্ত জিনিসগুলো শক্ত করে এঁটে নিতে হবে। তো আমরা সম্পূর্ণ আটা হয়ে গেছে, এবং এটাকে আস্তে করে বস করিয়ে নেবো উপরে। বস করানোর পরে আমাদের রয়েছে তো আমরা এটা শক্তভাবে এঁটে নিয়েছি এবং আমাদের আয়রন রেডি, ঠিক আছে? তো আমরা দেখতেই পাচ্ছি এখানে আমাদের প্রচণ্ড হিট হয়ে গেছে, আমরা হাত দিতে পারছি না পর্যন্ত। তো আমরা এখানে একটা জিনিস দেখব, ঠিক আছে? এই যে প্লাগটা রয়েছে, এই প্লাগটাকে একদম টেস্ট করে দেখে নেব। কীরকম টেস্ট দেখিয়ে দিচ্ছি আমি এখন। প্রথম আমাদের প্লাগটা লাগালাম আমাদের সিরিজ পয়েন্টে, আমাদের যে সিরিজের তারটা রয়েছে সিরিজ পয়েন্টে লাগালাম। আগে দেখে নিলাম সিরিজে কারেন্ট আসছে কি না। ফ্রেজ নিউট্রাল চেক করে দেখে নিলাম, ঠিক আছে। ফ্রেজের সঙ্গে আর্থিং দেখে নিলাম, ঠিক আছে। নিউট্রালের সঙ্গে গ্রাউন্ড আর্থিং দেখে নিলাম, ঠিক আছে। গ্রাউন্ড আর্থিংয়ের সঙ্গে গ্রাউন্ড আর্থিং চেক করে নিলাম, লাইট জ্বলছে না জ্বলে না। যদি লাইট জ্বলে তাহলে জানবো যে আমাদের সমস্ত এই যে হলো এটা সম্পূর্ণ ঠিক আছে। তো গ্রাউন্ড আর্থিং দেখে নিয়েছি, জ্বলছে। তো এখানে আমরা ফ্রেজ নিউট্রাল দেখে নিলাম, ঠিক আছে, আমাদের জ্বলছে যথারীতি। তো এখানে আমাদের কোনো কিছু প্রবলেম নেই, সুতরাং আমাদের যে এই আয়রনটা সেটা সম্পূর্ণরূপে ঠিকঠাক রয়েছে। এবং এটাকে এখন বর্তমানে ডাইরেক্ট যে প্যারালাল কারেন্টে চেক করে দেখে নেব। তো আমরা একটা জিনিস দেখাচ্ছি, এই যে এই আয়রনটা এখানটায় যদি হালকা করে জল দেওয়া হয়, তো এটা পুরো ছ্যাঁক করে উঠছে। তো আমাদের এটা একদম সম্পূর্ণ ঠিকঠাক আছে, ওকে, ঠিক আছে। তো আমাদের যথারীতি আমাদের এই আয়রনটাকে বাগিয়ে দিলাম এবং আমরা দেখিয়ে দিলাম যে কিভাবে কি হচ্ছে, কিভাবে কি করতে হবে, সমস্ত জিনিসটা দেখিয়ে নিলাম। তো এর জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা।